কি বলো রূপ ভাইয়ের কাছে দিয়ে দেন তো একটু রূপ ভাইয়ের কাছে আর ডিশটা খুলে ওকে যে নিচে দেখেন একটা লাগানো আছে ব্লু কালারের একটা লাগানো আছে ওইটা একটু রূপ ভাইয়ের হাতে দেন গোপ্রো হিরো রূপ ভাইয়ের কাছে দেন 9 দিয়ে রাখতে বলছি আমি প্রথম ব্লগ। আসলে গোপ্রো হিরো 9-এ আছে শুভঙ্করের ফাঁকি। একটা গোপ্রো হিরো 9 কেনা পরে আসলে আরও অনেক কিছু কিনতে হয়, অডিও অ্যাডাপ্টার, মাইক্রোফোন, সব মিলে একটা গোপ্রো ক্যামেরা কিনলেই হয় না, সাথে আনুষঙ্গিক আরও অনেক সেট আপ থাকে। এই জন্যই গোপ্রো হিরো 9-এ শুভঙ্করের অনেক ফাঁকি আছে। তো যেটা আসলে ক্যামেরাটা কেনার পর বুঝলাম আসলে গোপ্রো হিরো 9-এ অনেক কিছুর দরকার, শুধু ক্যামেরা হলেই হচ্ছে না। তো আমি জানি না কেমন ভিডিও হচ্ছে, অডিও কীরকম আসতেছে, দেখলেই পরে বুঝতে পারবো। দেখি ইনশাল্লাহ কি হয়। তো আমার পিছনে আছে কিরণ ভাই, আমি এখন কিরণ ভাইকে নিয়ে একটু গ্যারেজে যাব। ওনার FZS ভার্সন 3 FZS ভার্সন 2 সরি FZS ভার্সন 2 বিক্রি করা হয়েছে। সেটার কিছু কাগজপত্রের জটিলতা, তারপর আরও আনুষঙ্গিক আরও কিছু আছে, সেগুলো সমাধান করার জন্য আমরা এখন যাচ্ছি গ্যারেজে। গ্যারেজ থেকে একটু আড্ডা দিয়ে তারপর বাসার দিকে যাব। আর কালকের একটা নিউজ আছে, গ্রেট নিউজ। আমরা আমাদের পুরা টিম যাচ্ছে হলো নিকলি, এখানে অনেকেই যাচ্ছে আমাদের সাথে। তো ইনশাল্লাহ নিকলিতে কালকে অনেকের সাথেই দেখা হবে, ভাই ব্রাদার আছে কিছু নিকলিতে, তাদের সাথে দেখা হবে, অনেক চিল হবে। এখন দেখি। তো কিরণ ভাইয়ের বাইকটা আসলে বিক্রি করার উদ্দেশ্য ছিল না, কিন্তু আনফর্চুনেটলি কিরণ ভাই এখন FZS ভার্সন 2 বিক্রি করে R15 ভার্সন 3 BS6 নেওয়ার জন্য চেষ্টা করতেছে। তো ইনশাআল্লাহ খুব শীঘ্রই আমাদের কাছে R15 ভার্সন 3 চলে আসবে আমাদের গ্রুপে। দেখি ইনশাল্লাহ কি হয়। কিরণ ভাইয়ের বাইক ইনশাল্লাহ আসবে। আমরা গ্যারেজের কাছাকাছি চলে আসছি, ইনশাল্লাহ গ্যারেজে যাব। গ্যারেজের ঝামেলাটা শেষ করে আমরা এখন কোটবাজার হয়ে বাসা চলে যাব। কিরণ ভাইকে আমি ড্রপ করবো কোটবাজারে, তারপর আমিও বাসার দিকে চলে আসবো। আমার বাসা কলেজ গেট। নামাজের সময় ও আর একটু সাইড দিতে পারতো আমাদেরকে, কিন্তু আসলে দেয়নি। যাই হোক, রাস্তাঘাটে চলতে গেলে টুকিটাকি সমস্যা থাকে, যতটুকু সম্ভব সেভ হয়ে থাকা যায়, সেভ হয়ে চলা যায়। আসলে সবাই একই রকম না, ভালো ড্রাইভারও আছে, অসুবিধা নেই। এই জায়গাটা অনেক ভাঙ্গা, পুরা রাস্তাটাই ঠিক, এতটুকু রাস্তাই বাকি আছে ঠিক করা। এখানে একটু জটিলতা আছে প্রাইমারি স্কুলটা নিয়ে মনে হয়, এটা জায়গা সংক্রান্ত কোনো জটিলতা আছে মনে হচ্ছে, যে কারণে এই রাস্তাটা হয় নাই। দিলেও শোনে না মানুষজন। সালা রোড, যাই হোক অসুবিধা নেই। এখন উঠব, সিপিআরের পারফরমেন্স টেস্ট হয়ে গেছে, ভালো, খারাপ না। এটা হচ্ছে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে, না হাইওয়ের মতো চলে এসছি আমরা।
আজকে রাস্তায় জ্যাম। কালকের ট্যুরটা ইনশাল্লাহ অনেক ভালো হবে, আশা করি অনেক ভালো হবে, অনেক মজমস্তি হবে ইনশাল্লাহ। আমরা ওবায়দুল ভাইয়ের গ্যারেজে চলে আসছি। ওকে, নামেন। কি আপনি আমারে সর্বনাশ করে ফেলুন ভাই। আরে হয়েছে ওই যে পা স্লিপ করছে, পা ভিজাইছো না, না। পা স্লিপ করছে। আমি খুবই হতাশ সত্যি। প্লাস্টিকের পায়ে। আপনি তো আমার এই প্লাস্টিকটা আপনি ভাঙবেন মনে হচ্ছে আমার কাছে। প্লাস্টিকটা আমি তোমার ভেঙে দিয়েছি। ক্যামেরা অন আছে? না, না তো নেই। ক্যামেরা অন আছে। আচ্ছা, প্লাস্টিকটা আমি তোমার ভেঙে দিয়েছি, তোমাকে আমি R15 এর প্লাস্টিকটা আমি দিয়ে দেব। তো আমি সেই R15টাই তোমাকে আমি দিয়ে দেব যদি এটার প্লাস্টিকটা ভেঙে যায়। আর আর কোনো বয়ান আছে আপনার? কোনো সমস্যা না, আমি তোমাকে R15 দিয়ে দেব। কবে দিবেন ভাই? কবে? সপ্তাহ খানিকের মধ্যে। এক সপ্তাহ? সপ্তাহের মধ্যে আমি তোমাকে R15 দিয়ে দেব। তো তখন কি এটার সাথে এক্সচেঞ্জ হবে? হ্যাঁ, তখন এটার সাথে এক্সচেঞ্জ হবে। Sure? বাইক অনেকদিন চালাইছো, এটা আর এখন চালানোর দরকার নাই। কি ভাই এখনো চাক্কার দাগই যায় নাই আমার বাইকে। দাগ না যাক, তারপরও পুরান মাল পুরান মাল। কত কিলো? মাত্র দেখেন, $5,823 কিলো। হ্যাঁ, এটাই অনেক। এটাই অনেক। আর এটা চলছে মানে বিশাল কিছু হয়ে গেছে, তো সেক্ষেত্রে আর দরকার নেই। দরকার নাই? শিওর? ও, রাস্তা তো মনে হয় পুরোটা জ্যাম। ও, বাসার উদ্দেশ্যে রওনা। কালকে ট্যুর, অনেক প্রিপারেশন আছে। রাত্রে তাড়াতাড়ি ঘুমাইতে হবে, আবার তাড়াতাড়ি উঠতে হবে ইনশাল্লাহ। আবার সবাইকে অ্যারেঞ্জ করতে হবে এক জায়গায়। সকাল 6টায় ইনশাল্লাহ আমরা বোট বাজার থেকে রওনা দিব, যদি সব কিছু ঠিকঠাক থাকে। ইনশাল্লাহ আমরা নিকলি 1.5 ঘন্টা বা 2 ঘন্টা লাগবে সম্ভবত। 1.5-2 ঘন্টার ভিতরে আমরা নিকলি পৌঁছে যাব। নিকলি থেকে মিঠামইন, দেখি কোথায় কোথায় যাওয়া যায়। নিকলির প্ল্যানটা আমাদের অনেক আগের, যদিও এর আগে আমি একবার নিকলি থেকে ঘুরে আসছি, ফ্যামিলি ট্যুর ছিল। এবার ব্যাচেলার ট্যুর হবে, বিবাহিত ব্যাচেলারদের ট্যুর ইনশাল্লাহ। দেখি, রাস্তা ওই সাইডটা পুরোটাই জ্যাম। রাত্রে আসলে সিবিআরে রাত্রে হেডলাইট খুব বেশি ভালো পারফরমেন্স দেয় না। ফগ লাইট লাগাবো ভাবতেছি, ফগ লাইট লাগাবো সেটাই ভাবতেছি। আসলে এই আলোতে চলাটা একটু কষ্ট। অপোজিট সাইড থেকে কোনো গাড়ি আসলে খুব ভালো দেখা যায় না। পুরো রাস্তায় জ্যাম হয়ে আছে, অপোজিট সাইডের গাড়ি আসলে দেখা যায় না। যদি হাই দিলে একটু মোটামুটি দেখা যায়, তারপরে ওই রকম না। কিরণ ভাইয়ের কাজটা হলো না, ওবায়দুল ভাই বাহিরে। দেখি, কালকে তো আসতে পারবো না, শনিবার আসতে হবে ইনশাল্লাহ ওবায়দুল ভাইয়ের কাছে। কিরণ ভাই, রাস্তা কই? আরো সামনে। রাত্রে রাস্তা ভুলে গেছি, না ভুলে দেয় নাই, রাস্তা চিনি, কিন্তু দুই সাইডে গাড়ি দাঁড়ানোর জন্য একটু অসুবিধা হচ্ছে। রাস্তা চিনে নেব, রাস্তা মেবি কাছেই। রাস্তা সামনে নাকি আর একটু দূরে? আর একটু দূরে, আর একটু দূরেই হবে রাস্তা, এটা নয়। আমরা পথ হারিয়ে গেছি। আচ্ছা, সমস্যা নেই।
কিরণ ভাই একটু মার্ক করেন কোথায়, হ্যাঁ রাস্তাটা ও ডান দিকে চলে গেল, ডান দিকে। রাস্তা আসলে আমরা ভুলে গেছি। ওকে, সমস্যা নেই, আমরা আবার ব্যাক করতেছি। হাই রে বেগুন পোড়া। সমস্যা হবে? আশা করি সমস্যা হবে না। সমস্যা হওয়ার কথা নয়। হ্যাঁ হ্যাঁ, আমরা এখন চলে যাব। ও মাই গড, একটু আছে, যাব ইনশাল্লাহ পার হয়ে। অনেক রাস্তা চলে গেছি। হ্যাঁ ওকে। তো কিরণ ভাই, তাহলে কালকের প্ল্যান সব ঠিকঠাক আছে? আপনি একটু আর্লি আসলে হবে, আপনাকে নিয়ে আমাদের টেনশন। যদি আর্লি না আসতে পারেন তাহলে সবাই আপনার জন্য ওয়েট করবে, আপনি কাউকে ওয়েট করাবেন না ইনশাল্লাহ। ঠিক আছে। ওকে। মোটো ব্লগিং এজ আমি নতুন, আসলে শখের বসে কিনা, এটা জাস্ট একটা শখ, আর কিছুই না। যদিও বাংলাদেশে এখন অনেক মোটো ব্লগার। তাই এটা কোথাও সাউন্ড করছে না, কোথায় একটা সাউন্ড হচ্ছে, সেনের সাউন্ড, সিভিয়ারের সেনের সাউন্ড। এটা আসলে নতুন কিছু না। স্টক চেইনটা আমি চেঞ্জ করছি, বাট তারপরেও সাউন্ড হচ্ছে। এবার চেইন স্পকেট চেইন একসঙ্গে চেঞ্জ করতে হবে। এই রাস্তাতে ট্রাক চলে আসছে, আসলে ছোটোখাটো সব রাস্তাতে ট্রাক এখন। চেইনটা নয়েজটা আজকে একটু বেশি মনে হচ্ছে। নয়েজটা আমি পাচ্ছি, অনেক বাজে একটা নয়েজ। চেইন লুপ ব্যবহার করে একবার দেখা যেতে পারে, আসলে কাজ হবে কিনা জানি না, আশা করি হবে। আজকে একটু নয়েজটা অনেক বেশি। বাসার কাছেই চলে আসছি, এই জন্য কি সাউন্ড বেশি করতেছে। সেম লোগো তো দেওয়া হয়ে গেছে, তারপরে কেন সাউন্ড। রাস্তার এই কাজটা আবার শুরু হচ্ছে, একটু বাকি ছিল। বটতলা রোডে বাসে নয়েজ সেনের। তো মাঝখানে একটু রাস্তা শুধু সমস্যা, ঠিক হয়ে যাবে। রাস্তার কাজ ধরে ফেলছে। গরমের সময় হেলমেট পরাটা অনেক কষ্টের একটা কাজ। এই রাস্তায় অটোর জন্য বাইক চালানো অনেক কষ্টের, যদিও তিনবার অ্যাক্সিডেন্ট শুধু এই অটো। খুবই ডেঞ্জারাস অটো, এখানকার অটো। কোনো সিগন্যাল লাইট নাই, লুকিং গ্লাসের কোনো তোয়াক্কা করে না,
খুব প্রবলেম আসলে এই রাস্তায় বাইক চালানো, সো টাফ। এই রাস্তায় না, সব জায়গাতেই অটোগুলো খুবই বেপরোয়া, লাগামহীনভাবে চলছে এই অটো। অনেকগুলো স্পিড ব্রেকার এখানে একসঙ্গে। রুল ভাই কই?